ওই ফলো আপ ভিডিও করবো, যেটা হচ্ছে আমরা যে শামুক দেখছিলাম, শামুকটা এখন কই। ঘটনা এখন একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ছোট শামুকও নাই, বড় শামুকও নাই। এখানেই ছিল সেই শামুক। তার মানে চলে গেছে। এবং এখন একটু বৃষ্টি হচ্ছে, গাছের পাতা ভিজে আছে। আমরা যদি আলোর দিকে তাকাই তাহলে বৃষ্টিটা বোঝা যাবে। এবং এখানে একটা মেশিন, আমি জানি না এটা কিসের মেশিন, তাহলে হয়তো এটা নিয়ে একটা ভিডিও করা যেত। আমরা বৃষ্টির সময় ফলো করতেছি। এবং আমরা যে লার্নিংয়ের কথা বলি, চোখে দেখা বৃষ্টি দেখা যাচ্ছে। আপনি যদি ভালো করে দেখেন ভিডিওটা, তাহলে ভিডিও পানি পড়তেছে এবং শব্দও শোনা যায়, বৃষ্টির শব্দ। রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়তেছে। গাছের পাতা যদি দেখেন, এটা হচ্ছে মেহেদি গাছ। আমরা পাশে হচ্ছে নিম গাছ এবং ফুল গাছ, এবং একটা শব্দ হচ্ছে এইখানে বৃষ্টি পড়ার সাথে সাথে শব্দ হচ্ছে, মানে ভালো জোরেই বৃষ্টি হচ্ছে। এবং শব্দ শব্দ তৈরি করে, পানির শব্দ প্লাস্টিকের উপর পড়লে যেরকম শব্দ হবে, পানি লোহার উপর পড়লে একই শব্দ হবে না, বা সিমেন্টে। মানে আমরা শব্দ দেখেও বুঝতে পারি সামনে হয়তো কী আছে। আমরা দেখি এই মেশিনের উপর যে পানিটা পড়তেছে, তার শব্দ আলাদা। আমরা আজকে বৃষ্টির সৌন্দর্য এবং বৃষ্টির শব্দ দেখব। আমরা ছোট ছোট ভিডিও করি, যে ভিডিওটা আসলে আমি দেখি বা আমার ভালো লাগে, আমাদের ভালো লাগে, আমরা সেটাই শেয়ার করি। বৃষ্টির শব্দটা অসাধারণ লাগতেছিল আমাদের। এখানে আরও কিছু যন্ত্রপাতি আছে। এবং আমরা হয়তো অনেক সময় ঘটনা খোঁজার জন্য অনেক দূরে যাই, আমাদের কাছেই অনেক বড় বড় ঘটনা, বড় বড় সুন্দর ঘটনা ঘটে যায়। এইখানে যে শব্দটা পড়তেছে, এইটার যে শব্দ, বৃষ্টির গতি বাড়ছে এবং গাছের পাতাও পড়তেছে। দেখেন, বৃষ্টিতে গাছের পাতা পড়ে ঝড়ের মতো। আমরা একটু শুনবো শব্দটা। আমরা মূলত সেই ভিডিওগুলোই করি যেটা হচ্ছে আমাদেরকে কোনো লার্নিং দিবে, আমাকে হয়তো এটা বোধ উপলব্ধি দিবে। বৃষ্টি নিয়ে আমরা সেই ছোটো ভিডিও করছি। কারো কাছে এটা খুব বিরক্তকর লাগবে, কারো কাছে মনে হয় খুব ভালোই লাগতেছে। তো আমরা জানি না কার কোনটা ভালো লাগে, আমরা আমাদের মতো করি। ভালো লাগলে দেখতে পারেন, না লাগলে দেখবেন না। এবং আজকে যে ভিডিও, সেটা আরেকটা উদ্দেশ্য হচ্ছে, আমরা যখনই এই ধরনের ভিডিও করতে যাই, কোনো একটা নতুন ঘটনা, যেমন শামুকের যে ঘটনাটা, তেমন হয়তো ঘটনা চলে আসে। আমি জানি না আজকে এই ভিডিওর মধ্যেও চলে আসতে পারে। আমরা সেদিন ভিডিও করতে করতে চিল আমার মাথার উপরে চলে আসছিল। তো এরকম কিছু কিছু ঘটনা চলে আসে, হয়তো ভিডিওটা সামান্য থেকে অসামান্য কিছু হয়তো বেরিয়ে আসতে পারে। সেই চিন্তা চেতনা থেকে আমরা ভিডিওগুলো করে যাই। এবং আপনারা যদি দেখেন, এখানে হয়তো নতুন কিছু করতেও পারে চোখে, আমি বলবো না ভয়ঙ্কর কিছু। আমরা শুধু এখন বৃষ্টির শব্দ শুনবো আর বৃষ্টিটা দেখব।
আমরা কি একটু সামনে হাঁটবো বিছে দিয়ে? পেঁপে গাছের অবস্থা কি বৃষ্টি? বৃষ্টির গতি বাড়ছে। নারকেল গাছের মধ্যে কি যেন আছে, পাখিটা কি হবে? অন্ধকারে দেখা যাচ্ছে না। বৃষ্টির গতি কমে গেছে। ওই পাশে একটু দেখি, কিসের জন্য একটা গন্ধ আছে। আবার বাড়ছে। আমি একটা জিনিস খুঁজতেছি, একটা শব্দ উৎস, এবং যদি আমরা ওইখানে দেখি একটা ছায়া এবং আলো আধারির ব্যাপার আছে। বৃষ্টিটা কমলে যাওয়া যায়। আমরা এই বৃষ্টির মধ্যেই যাবো। আচ্ছা, একটু চাই, এটা একটা ঘন জঙ্গল। আমরা একটু কি যাবো না যাওয়া ঠিক হবে না? বেশি জঙ্গল। এখানে কি যেন একটু নড়াচড়া করে কিছুক্ষণ পর। হতে পারে কোনো প্রাণী, পাখি। আমরা আসলে এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে সেটা খুঁজে বের করা, যদি পেয়ে যাই। এবং দিনের বেলা হলে যেতাম ভিতরে, পুরোটাই জঙ্গল ভিতর। আমরা একটু খুঁজি। আপনারাও যদি দেখেন হয়তো চেষ্টা করেন। আমরা একটু চুপচাপ থাকি, বের হয় কিনা। যদি দেখেন নিচে বৃষ্টিতে অবস্থা কি, একটু একটু ভয় লাগতেছে, বেশি না। আমরা একটু সামান্য সময় চুপ থাকি, দেখি বের হয় কিনা। আমরা কিছু চাচ্ছি, কিছু কি চাচ্ছি তা জানি না। নিজেই একটু নিজেকে বোঝাচ্ছি, ভয়ের কিছু নেই। আমার মাথার উপরে পানি পড়তেছে বৃষ্টির, যে শব্দটা আসতেছে করতে জানি। এই গাছটা দেখতে পেতেছেন আপনারা। ও ও হুম হুম হুম, এই সামনে একটা গাছ আছে, বড় গাছ। এইখানে কিছু একটা নড়াচড়া করতেছে এখন। মানে একবার এইদিকে যায়, একবার ওইদিকে যায়। কি পাখির শব্দ না। আমরা একটু চুপচাপ থেকে শব্দ শোনার চেষ্টা করি। বাহ, অনেক কিছু বলছে একসাথে। হ্যাঁ, আমরা যদি পাই একটু পরে সন্ধানটা, তাহলে আবার শেয়ার করব। এবং আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা যাবো না আর ভিতরে। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন।